টপিকটা এত মারাত্মক, যেটা হচ্ছে যে ইঞ্জিনিয়ার ছাড়া বাড়ি করলে কি কি জিনিস হয় না, সেটা এই ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখবে, খুব ছোট ভিডিও, খুব সুন্দর ভিডিও হতে যাচ্ছে। কারণ আমরা জানি যে ম্যাক্সিমাম একতলা দুতলা তিনতলা বাড়িতে কিন্তু কোনো মানুষ ইঞ্জিনিয়ার হায়ার করতে পারে না। কি কি হয় না সেটা 1 2 3 4 করে সাজিয়ে বলবো। প্রথম ছবিটা দেখবেন, যেখানে আমি বলতে চাইছি যে ইঞ্জিনিয়ার ছাড়া বাড়ি করলে প্রথমেই যেটা ভুল হয়ে যায় সেটা হচ্ছে গর্তের গভীরতার জাজমেন্টটা ভুল হয়ে যায়। অনেক জায়গায় দেখা যায় কি 3 ফুট 4 ফুট বেশি খুঁড়েই বাড়ি তৈরি করা শুরু হয়ে যায়। এটা কিন্তু একজন ইঞ্জিনিয়ার প্রপার সেই সাইটে গিয়ে বিচার বিবেচনা করে যদি দেখা যায় যে একটা ছোট বিল্ডিং হচ্ছে, তার পাশে একটা বড় ড্রেন রয়েছে বা একটা রাস্তার নিচু জায়গায় বাড়ি হচ্ছে, সে তখন বিচার বিবেচনা করে বা ফেলা মাটি, সে বিচার বিবেচনা করে বলতে পারবে যে 8 ফুট গভীরতা হবে না 5 ফুট হবে না 4 ফুটেই চলে যাবে। সেটা কিন্তু একজন মিস্ত্রির পক্ষে বলা সম্ভব নয়। 2 নম্বর যে পয়েন্টটা, যেটা ইঞ্জিনিয়ার ছাড়া বাড়িতে হয় না, সেটা হচ্ছে যখন বেসের খাঁচাটা বাড়ি, যে এলটা, এই এলটা কিন্তু আপনারা দেখতে পান, যে এলটা আমি ছবিতে দেখাচ্ছি, তারা নর্মাল ওই বেসের যে মেশের ফুটিংয়ের মেশের যে খাঁচাটা থাকে সিঙ্গেল জালের ক্ষেত্রে নর্মাল বেঁধে দেয় মই বাঁধন, ওই এলটা থাকে না। ওই এলটা না থাকলে কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যায়। সেটা কিন্তু আমার এই নিয়ে যে সমস্ত ফুটিংয়ের ভিডিও রয়েছে আপনারা দেখেছেন। আজকের ভিডিওটা হচ্ছে কী কী হয় না সেটা বলবো, কেন কোনটা কি খারাপ তার বৃত্তান্তগুলো তো থাকেই আমার অন্যান্য ভিডিওতেও, এতেও কিছু কিছু থাকবে। 3 নম্বর যেটা পয়েন্ট সেটা আপনাদেরকে বলতে চাইবো, এলটা তো যেমন দেয়ই নে, তারপর অনেক দেখবেন জায়গায় যে 2 বস্তা সিমেন্টে নাকি বেশ ঢালাই হয়ে যাচ্ছে। সে একতলা ফাউন্ডেশনের বাড়ি হোক কিংবা 3 তলা ফাউন্ডেশনের বাড়ি হোক কিংবা 2 তলা ফাউন্ডেশনের বাড়ি হোক, একটা ফুটিং যদি 4 বাই 4-এরও হয় ন্যূনতম, 4 থেকে 5 বস্তা সিমেন্ট কনজিউম করবেই করবে। ওই 6 ইঞ্চি 5 ইঞ্চি ঢালাই করছেন, টোটাল হয়তো আপনি ঢালাই করছেন 8 ইঞ্চি, তার মধ্যে নিচে 3 ইঞ্চি কভারেই চলে গেল, তাহলে 8 থেকে 3 বাদ দিলে 5 ইঞ্চি ঢালাইয়ে কিন্তু একটা 2 তলা ফাউন্ডেশন হতে পারে না। তাই 3 নম্বর ভুল হচ্ছে যে ঢালাইয়ের থিকনেস ঠিক রাখছেন না। সেখানে মিনিমাম 1.5-2 ফুটের এরকম ট্যাপিজয়েডিয়াল, এরকম এই ধরনের ছবিতে যেটা দেখাচ্ছি, এরকম আপনাদেরকে একটা বেসেতে মিনিমাম 4 থেকে 5 বস্তা সিমেন্ট খাবে। নর্মাল 4 বেসের কথা বলছি, বোঝা গেল, 4 ফুট বাই 4 ফুটের বেসের কথা বলছি। সেই ভুলটা ইঞ্জিনিয়ার ছাড়া বাড়িতে হয়ে যাচ্ছে। তারপর চতুর্থ যে ভুলটা হয়ে যাচ্ছে, যে কোনো রিং, যে ল্যাটারাল টাইগুলো রিংয়েতে দেখা যায় 135 ডিগ্রি হুকটা তারা দিচ্ছে না। এখন ভিডিও দেখে দেখে বা মার্কেট থেকে কেনা রিং আনার কথা যখন মিস্ত্রিরা বলছে, তখন কেনা রিংগুলোতে দেখবেন এরকম 135 ডিগ্রি হুকটা করা আছে, কিন্তু বানানো রিংয়ে কিন্তু তারা দিচ্ছে না। সেটা একজন ইঞ্জিনিয়ার গিয়ে করা, এতে অনেক বেশি আর্থকোয়েক রেজিস্ট্যান্স হয়। তারপর যেটা সবথেকে বড় ভুল, পঞ্চম ভুল, সেটা হচ্ছে যে একটা কলমে 10-এর রড দিতে হবে না 12 রড দিতে হবে না 16 রড দিতে হবে, কোন সাইজের কলমে কত রড দিতে হবে সেটা তারা জানে না। এর আগের দিনে একটা ভিডিও ছেড়েছিলাম পার্সেন্টেজ অফ স্টিল নিয়ে, যারা দেখেননি এই ভিডিওটা আই বাটনে দেখুন, দারুণ একটা ভিডিও ছিল। এবং আপনি নিজেও একতলা দুতলা বাড়ি করার সময় কোন সাইজের কলমে কত রড দিতে হবে জেনে যাবেন। এবার যেটা 6 নম্বরে বলবো, পরপর যে পয়েন্টগুলো বললাম এগুলো রাজমিস্ত্রিরা কিন্তু নেগলেক্ট করে যাচ্ছে। এবার যেটা আরেকটা মারাত্মক ভুল, সেটা হচ্ছে টাই বিম কোন লেভেলে দেবে সেটা কিন্তু একজন মিস্ত্রি জানে না। অনেকে কি করছে, ওই গ্রাউন্ড লেভেল থেকে প্লিন্থ লেভেলে গাঁথনি তুলে সেখানে টাই বিম দিচ্ছে। সেখানে শুধুমাত্র টাই বিম দেওয়াটাও যে কত বড় ভুল সেটাও কিন্তু ইঞ্জিনিয়ার বলে দিতে পারে। একজন ইঞ্জিনিয়ার কিন্তু প্রপার ডিস্টেন্স অ্যাডজাস্টমেন্ট করে বলে দিতে পারে যে টাই বিমটা ঠিক কোন জায়গায় হওয়া উচিত, গ্রাউন্ডের ঘেঁষে হবে না গ্রাউন্ডের ভেতরে হবে না গ্রাউন্ডের উপরে হবে, সেটা কিন্তু একটা ক্যালকুলেশন করে একজন ইঞ্জিনিয়ার বলে দিতে পারে। একটা ইঞ্জিনিয়ার ছাড়া বাড়িতে এরপরে যে ভুলটা হয় সেটা হচ্ছে ড্যাম প্রুফিংয়ের জায়গায় সঠিক ড্যাম প্রুফ প্রোভাইড না করতে পারাটা। অর্থাৎ সেখানে টোটাল ফ্লোর ঢালাই করবেন না ড্যাম প্রুফ দেবেন, ড্যাম প্রুফ দিলে কতটা ড্যাম প্রুফ দেবেন, ড্যাম প্রুফ আবার কোনো জায়গায় কাটিং রয়ে যাচ্ছে না, তো এই ভুলটাও কিন্তু ইঞ্জিনিয়ার ছাড়া বাড়িতে হয়ে যাচ্ছে। এরপর যে মারাত্মক ভুলটা ইঞ্জিনিয়ার ছাড়া বাড়িতে হয়ে যাচ্ছে সেটা হচ্ছে যে সিল ব্যান্ড একটা ইঞ্জিনিয়ার ছাড়া বাড়িতে কেউই দেয় না। সিল ব্যান্ড কি, জানলার নিচে 2টো 10-এর রড বেসিক্যালি দিয়ে আপনারা কিন্তু একটা ব্যান্ড দিতে পারেন, যেটা আমি এই স্যাম্পেলে দেখালাম। এই যে জিনিসগুলো বলুন তো কটা বাড়ি আপনারা করেছেন যেখানে আপনারা দিয়েছেন? তার জন্যই কিন্তু এই বাড়িগুলোতে বড় বড় সমস্যা দেখা দেয় বাড়ি নির্মাণের 10-15 বছর বাদ থেকে। তাই বারবার বলছি এই বিষয়গুলো। এবার হচ্ছে গাঁথনিতে যে সবথেকে বড় বিষয়টা, যেটা একটা ইঞ্জিনিয়ার সাইটে গিয়ে বারবার খেয়াল করে,
যে গাঁথনি করার সময় যে দিকটা ফ্রেশ গাঁথনি হয়, সুতো ধরে ওলন করে গাঁথনি হয়, সেই দিকে বাইরের দিকটাকে ওরা মশলার জয়েন্টটা মারে। অনেক মিস্ত্রি তো বলে কি দরকার, সদ্য প্লাস্টার হবে জয়েন্ট মারার, এটাই সব থেকে বড় ভুল। কম রেটে কাজ থাকলে অনেক সময় এই সমস্ত জায়গাগুলোকে ফাঁকি মারা হয়, কারণ তারা রেট পোষানোর জন্য কাজটাকে তাড়াহুড়ো করতে চায়। তাই উপযুক্ত পারিশ্রমিক দেওয়ার দায়িত্ব মালিকের, আর তারপর কাজটা সঠিক হচ্ছে কিনা দেখে নেওয়ার দায়িত্ব আপনার। মিস্ত্রিরা তখন সেই কাজটা করতে চাইবে, তাদেরকে বলা যে গাঁথনির ভিতর এবং বাইরের দিকেই পয়েন্টিং করাটা অনিবার্য বা জয়েন্ট দেওয়াটা। তা না হলে কি হয়, সদ্য করা বাড়িতেও প্লাস্টারের পর দেখা যায় জল রসে, ঠিক যেমন এটা দেখালাম, বিশেষ করে যাদের 5 ইঞ্চি দেয়াল তাদের ক্ষেত্রে। আচ্ছা বন্ধুরা, আপনি কি এখনও এই ভিডিওটি দেখেননি? যদি এই ভিডিওটি এখনও না দেখে থাকেন তাহলে অতি সত্বর আই বাটনে ক্লিক করুন আর গিয়ে ভিডিওটা দেখে আসুন। আর যদি মনে হয় ভিডিওটা আপনি শেষেও দেখতে পারেন। এর থেকেও যেটা বড় ইঞ্জিনিয়ার ছাড়া বাড়িতে ভুল হয় সেটা হচ্ছে কলম কোন পজিশানে দেওয়া উচিত সেটা অনেকেই জানে না। সিঁড়ির রড বাইন্ডিং কত এর রড দেওয়া উচিত সেটা তারা জানে না। তারপর সবথেকে বড় যে ভুল সেটা হচ্ছে প্ল্যানিংটাই তো সম্পূর্ণ ভুল হয়ে যায়। একটা বাড়ির প্ল্যান থাকে বাস্তু অনুযায়ী, কোন দিকে জানলা করলে আলো বেশি আসবে, বাতাস বেশি খেলবে, কোন দিকে ঘর করলে ঘরের কোন দিকে বিছানা রাখলে সেই বিছানায় শুয়ে আরাম হবে, পায়খানা ঘর কোন দিকে করলে তার গন্ধটা নাকে আসবে কম, তারপর হচ্ছে ডাইনিংয়ে খেতে বসার সময় পায়খানার জীবাণুটা কোন সাইডে ডাইনিং টেবিল বসালে কম আসবে। এটা একজন ইঞ্জিনিয়ার জানে, যেটা একটা মিস্ত্রির পক্ষে কখনোই করা সম্ভব নয়। এবার যেটা পয়েন্ট সেটা হচ্ছে ওয়াল বিম দিতে হবে কি দিতে হবে না সেটা একজন মিস্ত্রি জানে না। ওয়াল বিম দিলেও সেটা কিভাবে রড বাইন্ডিং হবে সেটা কিন্তু মিস্ত্রি জানে না। ছাদে ক্র্যাঙ্ক সিস্টেমে রড বাঁধবেন না ডাবল মেশ করবেন না চেয়ার দিয়ে উপরে চারদিকে ডাবল মেশ মাঝখানে সিঙ্গেল মেশ করবেন সেটা একজন মিস্ত্রি জানে না। তাই এই সমস্ত বিষয়গুলো নর্মালি একতলা দুতলা বাড়িতে যারা ইঞ্জিনিয়ার ছাড়া বাড়ি করছেন ভালো করে ঠান্ডা মাথায় ভেবে দেখুন তো আপনাদের সাথেও এই সমস্ত প্রবলেমগুলো হয়ে যাচ্ছে না তো? যদি হয়ে যায় তাহলে আপনার ইঞ্জিনিয়ার না থাকলেও এই ভিডিওটা দেখে সেগুলো করান। আর যারা ইঞ্জিনিয়ার ছাড়া বাড়িতেও এইগুলো করে তাদেরকে খুবই ভালোবাসা দিলাম, তারা ভালো কাজ করছো, এইভাবেই তোমরা সেই সমস্ত বাড়িগুলো করো। তোমাদের মতো মিস্ত্রিদেরকে আমি বুকের মধ্য থেকে ভালোবাসা দেবো। এছাড়াও চিপিং করা, কলমের গায়ে চিপিং করা, তারপর হচ্ছে প্লাস্টার আগে চিপিং করা, মশার ভাগ সঠিক মেনটেন করা, যেটা একজন ইঞ্জিনিয়ার সাইটে বারবার গিয়ে বারংবার বলে করায়। একটা কথা মনে রাখবেন, বাড়ি বারবার হয় না, তাই বাড়ি বানানোর আগে এই সমস্ত জিনিসগুলোকে মেনে না চললে আপনি কিন্তু বিপদে পড়তে পারেন। আমি ইঞ্জিনিয়ার কিংশুক কুমার, আমি আপনাদেরকে বাড়ি নির্মাণের বিষয়ে সঠিক পরামর্শ দেবো। তাই দেরি না করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই ছিল আজকের ভিডিওটা খুব ছোট, ভিডিওটাকে মন দিয়ে দেখতে থাকুন। আরও অনেক কিছুই থাকে যেগুলো ইঞ্জিনিয়ার ছাড়া বাড়িতে হয় না, কিন্তু সেটাকে নিয়ে ভিডিওটাকে লম্বা করবো না। ইচ্ছা ছিল একটা ছোট্ট কিন্তু খুব ভালো ভিডিও দেওয়ার, দেখে নিলেন। এবার স্ক্রিনের সামনে যে দুটো ভিডিও চলে গিয়ে দেখুন, আর মাঝের এই সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করলে এরকম ভিডিও আপনি ধুমধাম পাবেন।